হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইস, আমরা আপাতত এসে পৌঁছলাম তুলুঙ্গির। আমরা আছি শেরশা হোমস্টেতে। হোমস্টেটা দেখুন, ওইদিকে হচ্ছে নেপাল বর্ডার, ঠিক আছে, ওইদিকে নেপাল। জাস্ট আপনারা হোমস্টেতে বুক দেখুন। এখানে আমাদের যে রুমগুলো অ্যালট করেছে তাদের, আসলে এই হোমস্টেটা আমাদের যে গাইড বিজয় দা উনি ঠিক করেছেন। জাস্ট হোমস্টেটা দেখুন, কি সুন্দর, সাধারণ। এখানে আমাদের টোটাল 8 জনের, ওরা 3টা রুম রয়েছে। একটা রুম